হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আজকে যে পরীক্ষা হলো রেলওয়ের তৃতীয় বা চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষা। পদের নাম খালাসি। 70 নম্বরের এমসিকিউ এর প্রশ্নের পরীক্ষা হলো। চলুন আমরা এমসিকিউ প্রশ্নের সবগুলোর উত্তর দেখে নেই। কার কয়টা সঠিক হয়েছে কমেন্ট বক্সে জানাবেন এবং নিয়মিত সকল পরীক্ষার প্রশ্নের সমাধান এবং নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 1 নম্বর প্রশ্ন ছিল মুজিবনগর সরকার কখন শপথ গ্রহণ করেন? সঠিক উত্তর 17 এপ্রিল 1971। 2 নম্বর প্রশ্ন ছিল 3x² + x - 10 এর উৎপাদক বিশ্লেষণ কোনটি? সঠিক উত্তর x + 2 × 3x - 5। 3 নম্বর প্রশ্ন ছিল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হবে পদ্মরাগ। 4 নম্বর রাইট দ্য নাউন ফর্ম অফ চুজ। সঠিক উত্তর চয়েস। 5 নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এই চাকরিটি আমার খুব প্রয়োজন। সঠিক উত্তর আই নিড দিস জব ব্যাডলি। 6 নম্বর তামার বিষ বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর অর্থের কুপ্রভাব। 7 নম্বর 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? সঠিক উত্তর 2.54 সেন্টিমিটার। 8 নম্বর প্রশ্ন শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? 212, 171, 146, 113। তারপর সঠিক উত্তর বসবে 80। 9 নম্বর প্রশ্ন ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক, কল ড্যাশ এ ডক্টর ইমিডিয়েটলি। সঠিক উত্তর হবে ইন, কল ইন এ ডক্টর ইমিডিয়েটলি। 10 নম্বর প্রশ্ন অগ্নি নির্বাপক যন্ত্রে কি গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। 11 নম্বর প্রশ্ন বখতিয়ার খিলজি বাংলা জয় করেন কোন সালে? সঠিক উত্তর 1204। 12 নম্বর প্রশ্ন সমকোণী ত্রিভুজের বাহুর অনুপাত কোনটি? সঠিক উত্তর 13, 12, 5। 13 নম্বর প্রশ্ন ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক, হি ইজ ইগনোরেন্ট ড্যাশ দিস ল। সঠিক উত্তর অফ। 14 নম্বর প্রশ্ন বঙ্গবন্ধু কবে 6 দফা ঘোষণা করেন? সঠিক উত্তর খ 5 ফেব্রুয়ারি 1966। 15 নম্বর প্রশ্ন 10টি বানর 1 মিনিটে 10টি কলা খেতে পারে, 50টি বানরের 50টি কলা খেতে কত মিনিট সময় লাগবে? সঠিক উত্তর 1 মিনিট। 16 নম্বর প্রশ্ন নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি? সঠিক উত্তর সাজু। 17 নম্বর বাংলা ভাষার ছন্দ কত প্রকার? সঠিক উত্তর 3। 18 নম্বর এক কথায় প্রকাশ করুন হাতির ডাক। সঠিক উত্তর ব্রিংহিত। 19 নম্বর দ্য প্লুরাল ফর্ম অফ অক্স। সঠিক উত্তর অক্সেন। 20 নম্বর প্রশ্ন খাঁটি বাংলা শব্দ কোনটি? সঠিক উত্তর ঢোল। 21 নম্বর একটি বৃত্তের ব্যাস 20 সেন্টিমিটার হলে উহার ক্ষেত্রফল কত? সঠিক উত্তর 314 বর্গ সেন্টিমিটার। 22 নম্বর প্রশ্ন 5টি সংখ্যার গড় 46, সংখ্যাগুলোর প্রথম 4টি সংখ্যার গড় 45, পঞ্চম সংখ্যাটি কত? সঠিক উত্তর 50। 23 নম্বর 0.1 গুণ 0.03 গুণ 4.0 সমান কত? সঠিক উত্তর 0.012। 24 নম্বর প্রশ্ন ক্রোকোডাইল টিয়ার্স মিন্স। সঠিক উত্তর প্রিটেন্ড টু ক্রাই। 25 নম্বর শ্যালো এর বিপরীত অর্থবোধক বা অ্যান্টোনিম শব্দ। সঠিক উত্তর ডিপ। 26 নম্বর বাংলাদেশের দীর্ঘতম নদ কোনটি? সঠিক উত্তর ব্রহ্মপুত্র। 27 নম্বর ওয়াকিং ইজ গুড ফর হেলথ, হেয়ার ওয়াকিং ইজ। সঠিক উত্তর জিরান্ড। 28 নম্বর প্রশ্ন a + b = 3 এবং ab = 2 হলে a³ + b³ সমান কত? সঠিক উত্তর 9। 29 নম্বর রাইট দ্য কারেক্ট স্পেলিং। সঠিক উত্তর হবে খ ফেন্সিনেট। 30 নম্বর চেঞ্জ ইনটু ইনডাইরেক্ট ফর্ম, হি সেড আই এম রাইটিং এ লেটার। সঠিক উত্তর হি সেড দ্যাট হি ওয়াজ রাইটিং এ লেটার। 31 নম্বর গো দেয়ার অ্যাট ওয়ান্স ইজ অ্যান ড্যাশ সেন্টেন্স। সঠিক উত্তর ইম্পারেটিভ সেন্টেন্স। 32 নম্বর x³ - 2x² x² - 4 ও xy - 2y এর গসাগু কত? সঠিক উত্তর x - 2। 33 নম্বর লাঠালাঠি কোন সমাস? সঠিক উত্তর বেতিহার বহুব্রীহি। 34 নম্বর চেঞ্জ দ্য ভয়েস, হি টিচেস আস ইংলিশ।
সঠিক উত্তর উই আর টট ইংলিশ বাই হিম। 35 নাম্বার ট্রান্সলেট ইনটু ইংলিশ। ট্রেনটি যথাসময়ে ছেড়ে গেছে। সঠিক উত্তর দ্য ট্রেন হ্যাজ লেফট এট রাইট টাইম। 36 নাম্বার কোন জংশন স্টেশন? সঠিক উত্তর আখাউড়া। 37 নাম্বার চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? সঠিক উত্তর কান্নপা। 38 নাম্বার একটি কাজ 30 জন লোক 20 দিনে সম্পন্ন করে, কাজ শুরুর 10 দিন পর 10 জন লোক চলে গেলে বাদ বাকি কাজ কত দিনে শেষ হবে? সঠিক উত্তর 15 দিনে। 39 নাম্বার নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? সঠিক উত্তর ক্ষুদ্রার্থে। 40 নাম্বার নিচের কোনটি বড়? সঠিক উত্তর 1.25। 41 নাম্বার আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সঠিক উত্তর রাঙ্গামাটি। 42 নাম্বার একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার ও 20 সেন্টিমিটার হলে উহার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের পরিসীমা কত? সঠিক উত্তর 40 সেন্টিমিটার। 43 নাম্বার পদ্মাবতী কার রচনা? সঠিক উত্তর আলাওল। 44 নাম্বার ট্রান্সফর্ম ইনটু ফিউচার পারফেক্ট টেন্স আই এম গোয়িং টু স্কুল। সঠিক উত্তর আই উইল হ্যাভ গান টু স্কুল। 45 নাম্বার কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর খ নাম্বার সংসপ্তক। 46 নাম্বার নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হলো? সঠিক উত্তর নৌ যোগ ইক। 47 নাম্বার কোনটি সমার্থক শব্দ নয়? সঠিক উত্তর গুজব। 48 নাম্বার জাপানের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর ডায়েট। 49 নম্বর দ্য রাইটার অফ ডেফোডিল পয়েম। সঠিক উত্তর ওয়ার্ডসওয়ার্থ। 50 নম্বর চাতুর্য শব্দের বিশেষণ কোনটি? সঠিক উত্তর চতুর। 51 নম্বর 45 ডিগ্রি এর সম্পূরক কোণের মান কত? সঠিক উত্তর 135 ডিগ্রি। 52 নম্বর প্যাশন এর সমার্থক বা সিনোনিম শব্দ? সঠিক উত্তর জিএল। 53 নম্বর 720 এর 6.5% কত? সঠিক উত্তর 46.8। 54 নম্বর দ্য মিনিং অফ ক্রাইং নিড ইজ? সঠিক উত্তর আর্জেন্ট নিড। 55 নম্বর রাইট ফেমিনাইন ফর্ম অফ হোস্ট? সঠিক উত্তর হোস্টেস। 56 নম্বর অমৃত এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর গরল। 57 নম্বর ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক ড্যাশ ডু নট গেট ড্যাশ দ্য রানিং ট্রেন। সঠিক উত্তর গ ইন্টু। 58 নম্বর স্কোয়ার মাইনাস এ মাইনাস 56 ইকুয়াল 0 হলে এ ইকুয়াল কত? সঠিক উত্তর 8 এবং -7। 59 নম্বর 9a স্কোয়ার প্লাস 16b স্কোয়ার এর সাথে কত যোগ করলে যোগফল একটি বর্গরাশি হবে? সঠিক উত্তর 24ab। 60 নম্বর 10 মিলে করি কাজ, এখানে 10 কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। 61 নম্বর এক কথায় প্রকাশ করুন অক্ষের সমীপে। সঠিক উত্তর সমক্ষ। 62 নম্বর রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম কি? সঠিক উত্তর গৌড়ীয় ব্যাকরণ। 63 নম্বর পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 বছর, 10 বছর পরে তাদের বয়সের অনুপাত 3:1 হলে পুত্রের বর্তমান বয়স কত? সঠিক উত্তর 5 বছর। 64 নম্বর একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলে ঘড়িটি আরো 80 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর 500 টাকা। 65 নম্বর 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যায়? সঠিক উত্তর 4টি। 66 নম্বর পুট দ্য কারেক্ট আর্টিকেল হি ইজ ড্যাশ ইউনিভার্সিটি স্টুডেন্ট। সঠিক উত্তর এ। 67 নম্বর কোনটি বহু বচন জ্ঞাপন শব্দ নয়? সঠিক উত্তর ক্ষেত্র। 68 নম্বর কোনটি দন্ত বর্ণ? সঠিক উত্তর দ। 69 নম্বর সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর ক লোহিত সাগর ও ভূমধ্য সাগর।
70 নাম্বার, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। এরকম সকল চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।